কখন এলি? হ্যাঁ, এখন পয়সা দেয়নি? বলিস কি করা? দিওয়ালি বাজার চলছে, এখন পয়সা দেয়নি? আমার দুনিয়ার মাল কাটতে হবে, আমার নাইট করতে হবে, বুঝতে পারলি? দুনিয়ার মাল, তাহলে কি হবে? আমারও কাছে পয়সা নেই, দিওয়ালি চলছে, পয়সা নেই, কাজ দুনিয়ার কাজ, কি করবো? আর ওই মন্টু ভাইয়ের কাছে পয়সা নিলাম না। হ্যাঁ, পয়সাই নেই তো, তাই লোক মেরে লাভ নেই তো। তুমি বলছে বহুত টাকা, বহুত টাকা। না এবার, না না, আমাকে পয়সা নেই। আরে আমি এমনি বেকার মানুষ, পাগল নাকি? থাক, সারা রাত পর আমাকে থাক, তাহলে তোকে পয়সা দেবো, তাহলে থাকতে হবে, নাহলে হবে না। হ্যাঁ, পরিষ্কার কথা। আমি সেই সকাল 7টার সময় এসেছি, এখনো পর্যন্ত লোক রাখছি। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কাজ দুনিয়া, তাহলে কাজ বাদ কাজ দেওয়ালি। আমার কাছে আমার পয়সা নেই, না সে পয়সা দিয়েছি।